এনিওয়ে গাইস, এবং এই ভিডিও তোমায় দেখাবো যে এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মাত্র 25 টাকা লোকাল ট্রেনে করে বকখালি কিভাবে তোমরা যাবে। আমরা এখন লোকাল ট্রেনে করে বকখালি যাচ্ছি মাত্র 25 টাকা। জাস্ট আনবিলিভেবল। বকখালি সি বিচে এরকম ঢেউ দেখতে পাবো এটা একদম এক্সপেক্ট করিনি, অনেকটাই ঢেউ আছে। Hey guys, welcome back to my YouTube channel and I am back again with another new vlog video. Guys, প্রথমে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। অ্যান্ড গাইজ আই থিঙ্ক তোমাদের আসামের ব্লগগুলো খুব ভালো লেগেছে কম বেশি সবাই। আর আজকের যাব বাঙালি আরেকটি প্রিয় জায়গায় বকখালিতে, মানে দীঘা মন্দারমণি পরে অনেক বাঙালি উইকেন্ডে ছুটি কাটাতে এই বকখালিতে যায়। যাই হোক, আর এই বকখালি বিখ্যাত লাল কাংড়া বা সাদা বীজ বা ম্যানগ্রোভের জন্য সবাই বলে থাকে এই বকখালি বিখ্যাত। আর বকখালিটা ঠিক পড়বে আমার জেলা অর্থাৎ সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট, মানে আমার জেলার মধ্যেই পড়ে এই বকখালিটা। সো এনিওয়ে গাইস, এবং এই ভিডিও তোমায় দেখাবো যে এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মাত্র 25 টাকা লোকাল ট্রেনে করে বকখালি কিভাবে তোমরা যাবে। তাহলে ভাবো মাত্র 25 টাকা বকখালিতে, ওকে, এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে। যাই হোক, আমরা ট্রেন হচ্ছে নামখানা লোকাল 7টা 14 এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে। চলো তাহলে যাওয়া যাক আরেকটি বাঙালির প্রিয় জায়গা বকখালিতে। এই যে নামখানা লোকাল দিয়ে দিয়েছে 17 নম্বর প্ল্যাটফর্মে, এবং এই ট্রেনে করে আমাদের যেতে হবে নামখানাতে। বাট এই ট্রেনটা কোয়ারিজ মাই অ্যাপে, মানে ফোনে যে ট্রেনের অ্যাপটা আছে সেখানে দেখাবে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত, বাট ট্রেনটা যাবে কিন্তু নামখানা। লক্ষ্মীকান্তপুর থেকে থামবে, তারপর এই ট্রেনটা আবার নামখানার উদ্দেশ্যে বেরিয়ে যাবে। অ্যাট লাস্ট আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে 7টা 14 রাইট টাইমে। আর এই শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত 108 কিলোমিটার, আর সময় লাগবে 3 ঘন্টা 20 মিনিট এরকম সামথিং, যদি ট্রেন লেট না করে। যাই হোক, তোমরা যদি ট্রেনে করে বকখালি যেতে চাও তাহলে এই 7টা 14 এই ট্রেনটা ধরবে। আই থিঙ্ক এই ট্রেনটাও ফাঁকা পাবে তোমরা। এছাড়া তোমরা বাসপথে যেতে পারো। বাসপথে যেতে গেলে তোমাদের ধর্মতলা থেকে বাস ধরতে হবে, ওরা ডাইরেক্ট একদম পুরো বকখালিতে নামিয়ে দেবে। এনিওয়ে, তোমরা যদি চিপেস্টভাবে যেতে চাও তাহলে এই ট্রেনটাই আমি প্রেফার করবো। ট্রেনে যাও মাত্র 25 টাকায়। ওকে, সো আমরা এখন এসে পৌঁছালাম বারুইপুরে। আর এই বারুইপুর থেকে মাত্র আর 2 ঘন্টা সময় লাগবে নামখানা পৌঁছাতে। আর এই বারুইপুর থেকে নামখানা 81 কিলোমিটার। যাই হোক, আর এখান থেকে লাইন চেঞ্জ হয়ে একটা চলে যাবে ডায়মন্ড হারবার দিকে, অর্থাৎ আমাদের শহর ডায়মন্ড হারবার দিকে, আর একটা চলে যাবে এই লক্ষ্মীকান্তপুর নামখানার দিকে। সো এনিওয়ে, হয়ে গেছে, উঠিয়ে যেতে হবে। আর এই বারুইপুর থেকে অনেক ট্রেনে ভিড় হয়ে গেল আর কি। দেখছো কি অবস্থা কেটে। আমি সিটেই বসেছিলাম, আমার সিট এখন পাবো কি জানি না, সিটটা রেখে দিয়ে এসেছি। ভিতরে অনেক ভিড় আছে ট্রেনে। আর এই হচ্ছে বারুইপুর স্টেশন। এই বারুইপুর সাউথ লাইনে মানে অনেকবার এই বারুইপুরের উপর দিয়ে গিয়েছি, পরিচিত একটা স্টেশন এটা। তো যাই হোক, আমরা এখন যাই। ওকে গাইজ, ফাইনালি পৌঁছে গেছি লক্ষ্মীকান্তপুর স্টেশন।
বাট আমাদের ট্রেনে ঢোকানোর টাইম ছিল 8:54-তে, 56 ঢুকেছি 2 মিনিট লেটে। আর এই ট্রেনটা আবার ডাইরেক্ট এখানে মানে লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা চলে যাবে, ট্রেনে কোনো চেঞ্জ করতে হবে না, এই ট্রেনটা চলে যাবে 9:10-এ, মানে এখান থেকে 15 মিনিট প্রায় ট্রেনটা দাঁড়াবে। যাই হোক, আর এখান থেকে আর 1 ঘন্টা সময় লাগবে নামখানা পৌঁছাতে। আর এখানে অনেক লোকই নেমে গেল, এবার ট্রেনটা ফাঁকা যাবে আর একটু ভালো করে ভিডিও করতে পারবে, এতক্ষণ ট্রেন অনেক ভিড় ছিল। যাই আমি একটু সামনের দিকে যাই, দেখাই ভালো করে লক্ষ্মীকান্তপুর স্টেশনটা। আর এটা হচ্ছে আমার বাড়ির কাছাকাছি প্রায় স্টেশন, এখান থেকে আমার বাড়ির প্রায় 10 কিলোমিটার দূরে। ও আমরা এখন এসে কাকদ্বীপে এসে পৌঁছালাম, আর এখানে ট্রেন ফাঁকা যাচ্ছে। যাই হোক, আর এর ঠিক পরের স্টেশন, তারপরে একটা আছে নামখানা, নেমে যাব। আর এই ট্রেনেই লাস্ট ডেস্টিনেশন আছে নামখানা। আর এই কাকদ্বীপ থেকে গঙ্গাসাগরে যাওয়া যায়, মানে যারা গঙ্গাসাগরে যায় এই কাকদ্বীপ স্টেশনে আসে, এখান থেকে আবার চলে যাবে, মানে এখান থেকে গঙ্গাসাগর আবার অনেকটাই দূর। তো যাই হোক, আমাদের ট্রেন জার্নি একটু গরম হলেও অনেকটা তৃপ্তি আছে ট্রেন জার্নি, মানে যে গেটের সামনে দাঁড়িয়ে ঝুড়ে যে ভিডিও করছি, হাওয়া লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে অনেক ভিড় হয়ে গেল, মানে ট্রেন পুরো ফাঁকা। আমরা এখন লোকাল ট্রেনে করে বকখালি যাচ্ছি, মাত্র 25 টাকা, জাস্ট আনবিলিভেবল। আর এই দুধারে মাঠ, তার মাঝখান দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে, ওয়াও লাগছিল। এনিওয়ে আমরা যাচ্ছি, আর এর পরের স্টেশন আসবে নামখানা, আমাদের ওখানে নেমে যেতে হবে। তারপর নামখানা থেকে অটো হোক, টোটো, বাস হোক, বকখালির উদ্দেশ্যে। আমরা ফাইনালি নামখানা পৌঁছে গেলাম। ফাইনালি ধরো নামখানা পৌঁছে গেলাম, আর এরপর এই স্টেশনে নামবো, তারপর এখান থেকে অটো, টোটো, বাস, যে কোনো একটা ব্যাপার করে চলে যাবো বকখালি। যাই হোক, আবার এই ট্রেনটা আবার ব্যাক করবে শিয়ালদাতে। ওকে, তাহলে নামখানাতে পৌঁছে গেলাম। আর ট্রেন কোনো লেটই করে না, মানে 1-2 মিনিট লেট, ওরা লেটই বলে না, ঠিক আছে। যাই হোক, আমরা এখন স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো টোটো, অটো, বাস কী আছে। হাই বলো, হাই বলো। আমরা এখন নামখানা স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে টোটো বলো, অটো কিছু ধরো বা বাস ধরে বকখালি যাবো। তবে তোমরা যদি স্টেশন থেকে অটো বা টোটো ধরো তাহলে ভাড়া একটু বেশি বলবে। তো তোমরা যাবে রোডের দিকে, এখান থেকে রোড বেশি দূর না, 10-15 মিনিট লাগবে হেঁটে। ওকে, সো আমরা এখন হাই রোডে চলে এসেছি। এই যে হাই রোড, এখান থেকে তোমরা অটো, টোটো, বাসও পেয়ে যাবে, বাট এখন বাসের টাইম জানি না যে কখন বাস আসবে। আমরা এই অটোতেই যাব। অটোতে ভাড়া কত বললে দাদা? ভাড়া 40 টাকা। 40? ওকে, তো অটোতে ভাড়া আছে 40 টাকা। আর টোটোও যায় এখান থেকে, আর আমরা অটোতে যাচ্ছি এই নামখানা থেকে বকখালি পর্যন্ত। সময় কতক্ষণ লাগবে? 45 মিনিট অটোতে, বাসে গেলে 1 ঘন্টা। ও আচ্ছা, অটোতে লাগবে 45 মিনিট, বাসে 1 ঘন্টা। যাই হোক, আমরা এখন যাচ্ছি বকখালিতে। আমরা এখন ক্রস করছি নামখানা ব্রিজ, এবং এই ব্রিজে আমি এসেছিলাম ভিডিও করতে।
এবং ভিডিও আমার করাই আছে এই ব্রিজে, তবে অনেক দিন আগে। আর নিচে যে নদীটা আছে এই নদীটার নাম হচ্ছে হাদানিয়া দোয়ানিয়া নদী। এর আগে মানুষজন এখান থেকে লঞ্চ পার করতো, তবে এই ব্রিজটা করে দেওয়ার ফলে এখানকার মানুষজন অনেক সুবিধা হয়েছে এই নদীটা পারাপার হতে। সো আমি এখন এই ব্রিজটা ক্রস করলাম। Bakkhali Golpai. আমরা এখন ক্রস করছি বকখালি ফ্রেজারগঞ্জ, এটাই হচ্ছে ফ্রেজারগঞ্জ। আমরা চলে এসেছি বকখালিতে ফাইনালি, মানে এই অটোতে করে বকখালিতে এই প্রথমবার আর কি নামখানাতে চলে এসেছি। আর দারুণ ওয়েদার আছে। সো আমরা বকখালিতে ঘুরবো, আরও এখান থেকে অনেক জায়গায় যাব। আর এই যে জাহাজ বাড়ি, এটা অনেক ভিডিওতে দেখেছি আমি। ওয়াও, কি সুন্দর একটা হোটেল। সো আমরা ফাইনালি তাহলে নামখানা থেকে টোটো করে চলে এলাম বকখালিতে। সো এইমাত্র নামলাম, সময় অলমোস্ট 1 ঘন্টা সময় লেগেছে। যাই হোক, এরপর আমরা একটু সি বিচের দিকে যাচ্ছি। আমাদের একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচুর খিদে পেয়েছে। এই সকালে বেরিয়েছি শিয়ালদা থেকে, খুব একটা কিছু খাইনি, হালকা টিফিন করে বেরিয়েছি। তো এখান থেকে একটু লাঞ্চ করে নেওয়ার পর আবার এখান থেকে আবার একটু ঘুরতে ঘুরতে যাব, ঠিক আছে। সো সেই ভিডিওটা, মানে এরপর একটা ভিডিও করব, সেই ভিডিওটা নেক্সট পার্টে আসবে। এটাই তো তোমাদের জার্নিটা দেখালাম আর কি, তোমরা কীভাবে কলকাতা থেকে এই বকখালিতে আসবে ট্রেনে করে মাত্র 25 টাকা। বাট আমার কিন্তু নামখানা থেকে এই বকখালি পর্যন্ত 50 টাকা ভাড়া নিয়েছে, ঠিক আছে। তাহলে টোটাল আমাদের মানে ভাড়া লাগলো 75 টাকা, মানে 75 টাকা পুরো কলকাতা থেকে বকখালিতে। তো তোমরা চাইলে বাসেও আসতে পারো, ধর্মতলাতে ডাইরেক্ট বাসও পেয়ে যাবে এই বকখালিতে আসা। তবে বাসের একটু কস্টটা বেশি, আর অনেকে আবার রাইড করেও আসে। তো যাই হোক, যার যেমন ইচ্ছা আর কি। আমি প্রেফার করবো তোমার ট্রেনে এসো, টাকাটা অনেক কম খসবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আই থিঙ্ক তোমাদের এই জার্নিটা ভালো লেগেছে, তোমরা কীভাবে আসবে ট্রেনে সেটা দেখালাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর প্লিজ গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নতুন নতুন ব্লগ আরও আসবে। যাই হোক, আমি অনেকটা টায়ার্ড, একটু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পাচ্ছে। টাটা, আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই বকখালি নিয়ে।